আসসালামু আলাইকুম, আরেকটা নতুন বিলের ভিডিওতে সবাইকে স্বাগতম। এনো ভাই আরেকটা নতুন বিলেটার মাল, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি হেল ক্রাউন 130 ফ্ল্যাট বল পেপের হেল কারব্যাক্স अच्छा স্টিকার শিট অফ হেল ক্রাউন, নট ব্যাড। হেল ক্রাউনের ফেসবল, তো দেখো ভাই ফেসবল সম্পর্কে আমার কিছু বলার নেই, প্লাস্টিকের একটা টুকরা, কিন্তু এইটুকু আমি বলে দিই, সতর্ক করে দিই, ফেসবল যখন ব্লেডের সাথে লাগাচ্ছ ভাই তো একটু সাবধানে লাগাও, কারণ বেশি টাইট করে লাগালে কিন্তু নিচের ঘাটগুলো নষ্ট হয়ে যায়। সো বি কেয়ারফুল, বিকজ এগুলা ভাই ফেক ব্লেডের প্লাস্টিকের কোয়ালিটি তেমন ভালো না। ওকে ভাই, ফুলের মতো দেখতে, অনেকটা ফ্লাওয়ার ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো ডিজাইন অনেকটাই কিছুটা ফ্লাওয়ারের মতোই লাগতেছে আমার, তাছাড়া কিছু না। তো এটা তো ভাই ফেক, তো এর কোয়ালিটি অতটাও ভালো হবে না, আমি দেখে বুঝতে পারতেছি, অনেকটা চিপ কোয়ালিটির। তো যাই হোক ভাই, প্রাইস হিসেবে অনেক ঠিকঠাকই আছে, 500 টাকারই তো বেইব্লেড ভাই। হেল ক্রাউনের ফিউশন হুইল, যেটা অ্যাকচুয়ালি হেল কারব্যাক্সের ফিউশন হুইল, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ ভাই, এখন পর্যন্ত আমার কাছে যতগুলো হেল কারব্যাক্স বেলেট ছিল, আই মিন যতগুলো না, যে হেল কারব্যাক্স বেলেটটা আমার কাছে আছে ওরা তো ভাই ফিউশন হুইল গোল্ড কালারের ছিল, আই মিন সোনালি কালার, সোনা ইউনো। তো এটা তো ভাই পুরো সিলভার কালারের, প্রথমবার পাইলাম আমি, তো দেখতে একদম ঠিকঠাক আছে, অনেকটা অ্যাকুরেট আছে। ওয়াও, এখানে যে স্পিন ট্র্যাকটা দেখতে পাচ্ছ, এই স্পিন ট্র্যাকের নাম হচ্ছে আপার উইং 145 স্পিন ট্র্যাক। বাট সত্যি বলতে এই স্পিন ট্র্যাকটা কিন্তু ভাই হেল ক্রাউনের স্পিন ট্র্যাক নয়, বিকজ এটা টাকা আটমের হেল ক্রাউন বেলেট, ওটার সাথে যে স্পিন ট্র্যাকটা আসে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি স্পিন ট্র্যাক 130 স্পিন ট্র্যাক। এখানে বক্সেও কিন্তু মেনশন করা আছে। সো এখানে কিন্তু স্পিন ট্র্যাক আমি ভুলভাল পাইছি, বাট স্টিল ভাই এই স্পিন ট্র্যাকটা দেখতে কিন্তু সত্যি খুবই ইউনিক। আর সত্যি বলতে এই স্পিন ট্র্যাকটা অ্যাকচুয়ালি ইবল বাফালের স্পিন ট্র্যাক, তো এটার সাথে ভাই আমাকে এই স্পিন ট্র্যাকটা দিয়ে দিছে। এই পারফরমেন্স টিপ আমি ভুলভাল পাইছি, বিকজ এটা টাকা আটমের হেল ক্রাউন বেলেট, ওটার সাথে যে পারফরমেন্স টিপটা আসে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্ল্যাট বল পারফরমেন্স টিপ, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ব্যালেন্সড পারফরমেন্স টিপ, বাট এটা তো একটা অ্যাটাক টাইপের বেইব্লেড, তো ঠিক আছে, সমস্যা নেই। And here you go everyone, here we have our new Hell Crown Beyblade, 36 grams. Here you go, Hell Crown Beyblade at the stadium. Pretty much stable. Hell Crown versus Hell Crown versus Beat Linux. Record finish and record finish. Okay, subscribe.